মানুষের তৈরি অনেক স্পেসক্রাফট মহাকাশে পাঠানো হয়েছে। এ পর্যন্ত মানুষের তৈরি যে মহাকাশযানটি সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করেছে সেটি হলো ভয়েজার 1। আশ্চর্যের বিষয় হলো ভয়েজার 1 আমাদের সৌরজগতের সীমানাকে ছাড়িয়ে গেছে এবং এখনও আমাদের সাথে ক্রমাগত যোগাযোগ করেই চলেছে। যদিও বিরতিহীনভাবে 43 বছর ধরে ছুটে চলা এই স্পেস প্রোবটি ফ্রিকোয়েন্সির দুর্বলতার জন্য প্রথমের মতো এখন আর কার্যকর নয়, তবে কার্যক্ষমতা ধরে রাখার জন্য যানটির কিছু অংশ শাটডাউন করে দেওয়া হয়েছে। নাসার ভয়েজার 1 স্পেস প্রোবটি মহাকাশ থেকে আসা একটি অস্বাভাবিক হামিং শব্দকে তুলে ধরেছে। নাসা ভয়েজার 1 স্পেসক্রাফটের সাহায্যে 44 বছর আগে থেকে আমাদের ইউনিভার্সের অজানার খোঁজ করতে শুরু করেছিল এবং 9 বছর আগে এটি আমাদের সৌরজগতের সীমানাকে পার করে। আজ এটি আমাদের পৃথিবীর থেকে সবথেকে দূরের মানব নির্মিত কোনো বস্তু। এটি বর্তমানে ইন্টারস্টেলার স্পেসে পৌঁছে গিয়েছে। সেই সাথে এই স্পেস প্রোবটি ইন্টারস্টেলার স্পেসের ওই শূন্যস্থানে অজানার খোঁজ করে চলেছে এবং আমাদের সৌরজগতের বাইরের বিশ্বকে বুঝতে সহায়তা করার জন্য মূল্যবান ডেটা আমাদের পৃথিবীতে পাঠাচ্ছে। বিজ্ঞানীরা এখন বলছেন যে এই দূরবর্তী মহাকাশযানের উপরে থাকা যন্ত্রগুলো ইন্টারস্টেলার স্পেসে অল্প পরিমাণে গ্যাসের ধ্রুবক কণা দ্বারা উৎপন্ন কম্পন, যেটাকে বলা হয় অবিচ্ছিন্ন হাম শব্দ, সেটাকে শনাক্ত করেছে। নাসার অ্যাস্ট্রোনমি জার্নালে প্রকাশিত গবেষণা অনুসারে একটানা হয়ে চলা এই হাম শব্দটি প্লাজমা তরঙ্গের কম্পন দ্বারা তৈরি হতে পারে এবং এটি একটি দুর্লভ ঘটনা। সূর্যের আকর্ষণ বলয় অর্থাৎ সৌরজগৎ পাড়ি দেওয়ার পথে এই মহাকাশযানটি সৌরজগতের গ্রহ যেমন মঙ্গল, বৃহস্পতি, শনি ইত্যাদি গ্রহের হাই রেজুলেশন ছবি, তাদের গঠন, বৈশিষ্ট্য ইত্যাদির অনেক তথ্য পাঠিয়েছে, যা মহাকাশ গবেষণায় উন্মোচিত করেছে বহুদিনের রহস্য। শনির বলয়ের পরিষ্কার ছবি, গ্যাসীয় গ্রহ বৃহস্পতির রেড স্পট ইত্যাদি বহু বিস্ময়কর তথ্য এবং ছবি পাঠিয়েছে ভয়েজার 1। শুধুমাত্র সৌরজগতের গণ্ডি পেরোতে আমাদের ভয়েজার 1-এর সময় লেগেছে প্রায় 40 বছর, অথচ ভয়েজার 1-এর গতি প্রতি সেকেন্ডে প্রায় 17 কিলোমিটার। এখন ভয়েজার 1 ছুটে চলছে আন্তঃনাক্ষত্রিক স্থানে। পূর্বে যখন ভয়েজার 1 হেলিওস্ফিয়ারকে অতিক্রম করে তখন এর ভেতরে থাকা প্লাজমা ওয়েভ সিস্টেমটি গ্যাসের কম্পন শনাক্ত করেছিল, তবে সেগুলো ছিল আমাদের সূর্যের কারণে তৈরি। গবেষকরা এখন এটাই বিশ্বাস করছেন যে ইন্টারস্টেলার স্পেস তাদের ভাবনার থেকে আরও অনেক বেশি অ্যাক্টিভ। ভয়েজার 1 থেকে সংগ্রহ করা এই সমস্ত তথ্য বিজ্ঞানীদের ইন্টারস্টেলার মিডিয়াম সম্পর্কে অনেক কিছু জানতে সাহায্য করবে। ভয়েজার 1 যদি আমাদের সৌরমণ্ডলকে ছেড়ে যায় তাহলে অন্য আরেকটি সৌরমণ্ডলে পৌঁছাতে কত সময় লাগবে তার? আমাদের সূর্যের সবচেয়ে নিকটবর্তী তারার নাম প্রক্সিমা সেন্টারাই। আপনি যদি আলোর গতিতে ভ্রমণ করেন তবে প্রক্সিমা সেন্টারাইতে পৌঁছাতে আপনার সময় লাগবে প্রায় 4.5 বছর। আর ভয়েজার 1 যে গতিতে চলছে তাতে তার প্রক্সিমা সেন্টারাইতে পৌঁছাতে সময় লাগবে প্রায় 40,000 বছর। ভয়েজার 1 ছিল একটি 722 কিলোগ্রাম ওজনের স্পেস প্রোব, যেটিকে 1977 সালের 5 সেপ্টেম্বর লঞ্চ করা হয়েছিল। স্পেসক্রাফটটি আমাদের থেকে বর্তমানে 152 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরত্বে রয়েছে, যেখানে আমাদের সূর্যের আলোকে পৌঁছাতেও প্রায় 21 ঘন্টা 4 মিনিট সময় লাগে। তো আপনি বুঝতেই পারছেন এটি আমাদের থেকে কতটা দূরে আছে। ভয়েজার সম্পর্কে সবচাইতে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে ভয়েজার 1-এ গোল্ডেন রেকর্ড রাখা হয়েছে, যেটাতে আমাদের দুনিয়ার অস্তিত্ব সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। এটি একটি ফোনোগ্রাফ রেকর্ড ডিস্ক, যেখানে এলিয়েনদের প্রতি মানুষের পাঠানো মেসেজ এনকোড করা হয়েছে। এই রেকর্ড ডিস্কটি সোনার তৈরি আর এতে অনেক টাইপের সাউন্ড এবং ছবি যুক্ত করে দেওয়া হয়েছে, যাতে পৃথিবী, মানুষ আর আমাদের সংস্কৃতি সম্পর্কে এলিয়েনদের বোঝানো যেতে পারে। প্লেটটির গায়ে হাইড্রোজেনের সংকেত এঁকে দেওয়া হয়েছে, যেটা মহাবিশ্বের সবচাইতে কমন অংশ। যদি কোথাও কোনো বুদ্ধিমান এলিয়েন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই হাইড্রোজেনের স্ট্রাকচারটি বুঝতে পারবে, সাথে পৃথিবীর বিভিন্ন সাউন্ড সম্পর্কে ধারণা নিতে পারবে। গোল্ডেন প্লেটটিকে অন্তত কয়েক বিলিয়ন বছর পর্যন্ত টিকে থাকার মতো করেই তৈরি করা হয়েছে। 43 বছরেরও অধিক সময় ধরে এই মহাকাশযানটি অফুরন্ত স্পেসের দিকে ছুটে চলছে আর বিজ্ঞানীদের জন্য আশার চেয়েও বেশি কিছু তথ্য এখনও প্রোভাইড করেই চলেছে।